আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার রেফ্রিজারেশনে। আজকে আমরা নতুন করে আবারও আজকে আপনাদের সামনে আপনাদের সামনে আসছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা ওদেরকে আমরা দেখাবো। জি দেখেন, কোথেকে দেখাবেন? ঠিকানাটা একটু বলে নিন। জি জি, এটা হচ্ছে মা রেফ্রিজারেশন বাটিয়ারি বিস্কুট ফ্যাক্টরি চেয়ারম্যান। জি, এই সামনে হলো বিস্কুট ফ্যাক্টরি আর এটা হলো ক্যাসারামের ঠিক অপোজিট হলো এই মা রেফ্রিজারেশন। হচ্ছে আমাদের ঠিকানা। আমরা এর মধ্যে একটা ফায়ার ফ্রিজ দেখাবো ডাবল ডোরের। পার্টটা হচ্ছে ডিপ আর নিচের পার্টটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, জাহাজের রিকন্ডিশন ফ্রিজ দেখতেই পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ। ও এটার প্রাইস আসবে 15,000 টাকা। 15,000 টাকা। তার মধ্যে আপনার মোটামুটি এই আরেকটা ফ্রিজ আছে ডাবল ডোরের, আছে 130 লিটারের ফ্রিজ। তারপরে পার্টটা হচ্ছে নর্মাল, এই উপরটা ডিপ, হাউসটা নর্মাল, ডিপ ডিপ ডিপ। হ্যাঁ, নিচের পার্টটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, দুটোটা মিলিয়ে 130 লিটার। দাম কত পড়বে? এটার প্রাইস করবে 13,000। 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা। যারা সরাসরি এখানে আসবেন, হ্যাঁ, তাদের জন্য হয়তো কিছু ডিসকাউন্ট আমরা করে দিব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেল থেকে আসলে তো ওদেরকে একটা ডিসকাউন্ট দিবেন। আরেকটা মিনি ফ্রিজ 90 লিটারের, উপরের দিকে হচ্ছে ডিপ, 8 কেজি মতো ডিপ হবে, আর নিচেরটা হচ্ছে নর্মাল। আর এখানে হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন তো এটাও সুন্দর একটা ফ্রিজ। যারা ব্যাচেলর কিংবা 3-4 দিন মিলে থাকেন, হ্যাঁ, বা ফার্মেসির জন্য ইউজ করতে পারবেন, ফার্মেসির জন্য বিশেষ করে বেশি ইউজ করা হয়, সেই হিসেবে এই জিনিসটা পাওয়া নিতে পারেন। প্রাইস আসবে 9,000 টাকা, মাত্র 9,000। আর একটু ডিসকাউন্ট করা যাবে না? আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আর কি। হ্যাঁ, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে ফিক্স প্রাইস হচ্ছে 9,000 টাকা। ইনশাল্লাহ আসলে দেখা দেবো এটা। আচ্ছা, এখানে আরেকটা আছে ছয়াই। হ্যাঁ, এটা হচ্ছে বাইরের আদার ফ্রিজ, শিপের। হ্যাঁ, শিপের বিশাল ডিপ। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রোস্ট বিশাল ডিপ। আর এটা হচ্ছে নর্মাল, অল ডেকোরেশন ওকে। কেউ যদি নিতে চান, ইনশাল্লাহ একটা ভালো মানের ফ্রিজ পাবেন কম দামের মধ্যে। এটার প্রাইস আসবে অনলি 18,000 টাকা। 18,000 টাকা। 18,000 টাকায় এই ফ্রিজটা পাবেন। অনেক বড় একটা ফ্রিজ, কিন্তু পাচ্ছেন 18,000 টাকা মাত্র। হ্যাঁ, ডিপটা অনেক বড়, অনেক বড় ডিপ। হ্যাঁ, কেউ যদি নিতে চান ইনশাল্লাহ একটা ভালো ফ্রিজই পাবেন কম দাম। এটি হচ্ছে ওয়াশিং মেশিন গ্লারেন্স, একটি ইংল্যান্ডের কোম্পানি। আর 7 কেজির ওয়াশিং মেশিন, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ। 7 কেজি ক্যাপাসিটি। হ্যাঁ, ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি। ডিজিটাল ডিসপ্লে। মোটামুটি এখানে কম বংশ দেওয়া যাবে। হ্যাঁ, প্রাইস কিরকম? প্রাইস আসবে 24,000 টাকা। 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। এটার মধ্যে আপনি খুব ভালো মানের একটা ডিজিটাল ডিসপ্লে ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন। আর উপরটা হচ্ছে ডায়ার। 6 কেজির একটা ডায়ার, স্মার্ট ডায়ার 6 কেজি। 6 কেজি। এটাও ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, সব কিছু শো করবে এখানে। 6 কেজি ক্যাপাসিটি। এটা প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা, মাত্র 12,000 টাকা একটা ড্রায়ার পাই যাবেন, পেয়ে যাবেন। এটা হচ্ছে আবার ডাবল ডোরের একটা তোশিবা ফ্রিজ, মেড ইন জাপান। উপরের পার্টটা সেম ডিপ, নিচের পার্টটা নর্মাল। এটা হচ্ছে 140 লিটারের একটা ফ্রিজ, ডেকোরেশন ওকে। আপনারা এটা পেয়ে যাবেন অনলি 13,000 টাকার মধ্যে। এখন আপনাদেরকে দেখাবো 7 কেজির ওয়াশিং মেশিন। এখন 7 কেজির একটা ওয়াশিং মেশিন, পুরো ফ্রেশ কন্ডিশন। একটু ভিতরের দিকে দেখাই। হ্যাঁ, ভিতরে খুব পরিষ্কার, কন্ডিশনটা খুবই পরিষ্কার। এই যে 7 কেজি, এটা মোটামুটি একটা ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলি, 4-5 জনের ফ্যামিলির জন্য খুবই উপযোগী। সেই হিসেবে আপনারা এটা পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়। 16,000 টাকা 7 কেজির ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, মাত্র 16,000 টাকায়। প্লাস্টিক বডি, কোনো জং আসবে না। এটা হচ্ছে মিডিয়া ইনভার্টারে আসি 2 টন। হ্যাঁ, খুব সুন্দর একটা আসি, বাসা বাড়ির জন্য, বড় রুম হলের জন্য এগুলো খুবই প্রযোজ্য। 2 টনের একটা আসি। আপনারা এটা পেয়ে যাবেন
অনলি 55,000 টাকা। 55,000 টাকা স্প্লিট টেপ। না, এটা হচ্ছে ফ্লোর টাইট ইনভার্টার আছে। হ্যাঁ, আপনি বড় হল রুমের জন্য বা বড় বাসা রুমের জন্য এগুলো খুবই মানে সুইটেবল। প্রাইস 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। কত টন? 2 টন। 2 টন ক্যাপাসিটির মাত্র 55,000 টাকা 2 টন ক্যাপাসিটির একটা ফ্লোর টাইপ এসি পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা ডিপ ফ্রিজ শিপের 200 লিটার একটা ফ্রিজ ডিপ। হ্যাঁ, মোটামুটি অনেকটা ফ্রেশ কন্ডিশনের। কেউ নিতে চান এটা আপনারা পেয়ে যাবেন অনলি 16,000 টাকা। মাত্র 16,000 টাকা। 16,000 টাকায় আপনি 200 লিটার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, যেটা নতুন একটা ফ্রিজ হচ্ছে 24,000 থেকে 26,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। একটা ফ্রিজ এটা হচ্ছে আনকমন একটা ওয়াশিং মেশিন, ম্যানুয়াল ওয়াশিং মেশিন, অনলি ওয়াশ। এটা হচ্ছে রাশিয়ান একটা প্রোডাক্ট। শুধুমাত্র ওয়াশ 16 কেজির একটা ওয়াশিং মেশিন, 16 কেজি ক্যাপাসিটি। 16 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। এটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই ভালো মানের একটা ওয়াশিং মেশিন, সুন্দর একটা শেপের, এবং এটার প্রাইস আসবে অনলি 17,000 টাকা। 17,000 টাকা, অনলি 17,000 টাকা 16 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন অনলি 17,000 টাকায়। বিশেষ করে আমি বলে দিই, যারা বিভিন্ন লন্ড্রি পারপাসে ইউজ করতে চান বা নিতে চান তাদের জন্য এটা প্রয়োজন, তাদের জন্য সুইটেবল হবে। এখানে আপনারা এটা দেখতে পাচ্ছেন ইনোট্রিক্স মেড ইন সিঙ্গাপুর 6 থেকে 7 কেজির একটা ড্রায়ার। এখানে আপনার সব কিছু দেওয়া আছে, হাফ হিট ফুল হিট, আপনি কীভাবে ইউজ করবেন। এটা যদি নিতে চান এটা প্রাইস আসবে অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকা। ডিজিটাল ডিসপ্লে যেটা দেখিয়েছিলাম এটা 12,000 টাকা, এটা হচ্ছে 10,000 টাকা। হায়ার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে তিনটাই আপনারা দেখতে পাচ্ছেন 4.5 কেজির ওয়াশিং মেশিন। হ্যাঁ, আপনি যদি একটু ভিতরের দিকে দেখাই, ভিতরের পাকটা একটু দেখতে পারেন আপনারা। এই যে ভিতরের পাক, ছোটো ফ্যামিলির জন্য এটা সুইটেবল। হ্যাঁ, এখানে আপনার অপশনগুলো দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস আসবে অনলি 12,000 টাকায়। এটা 12,000 করে কি তিনোটাই? তিনটাই 12,000, মানে যেটাই নেন 12,000 করে। 12,000 এটা নিয়ে 12,000। আর যদি কেউ আমাদের এই ভিডিও দেখে কেউ আসে, আমরা তো বলছি আগে বলছি যে আমরা কিছুটা ডিসকাউন্ট করছি। এটা হচ্ছেন ম্যানুয়াল ওয়াশিং মেশিন। হ্যাঁ, এই পাশটা হচ্ছে ওয়াশ, এই পাশটা হচ্ছে স্পিন ড্রাই। খুব ফ্রেশ কন্ডিশনটা, অনেক ফ্রেশ। কেউ যদি এটা নিতে চান এটা প্রাইস আসবে 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকায় ম্যানুয়াল ওয়াশিং মেশিন, ম্যানুয়াল প্লাস ওয়াশ প্লাস স্পিন। এটা কত কেজি ক্যাপাসিটি? এটা হচ্ছে আপনার 10 কেজি ক্যাপাসিটি। গ্লাস ডোর ফ্রিজ, খুব ফ্রেশ কন্ডিশনার। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ফ্রেশ কন্ডিশনার জাহাজের। তো এটা একটা 300 লিটারের একটা গ্লাস ডোর ফ্রিজ। কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। খুব কন্ডিশন ফ্রেশ, অরিজিনাল শিপের। নাইম ভাই দোকানে যেমন মা রেফ্রিজারেশনে যা পাওয়া যায় সবগুলো 100% শিপের জন্য, শিপের এবং ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ কন্ডিশন চেষ্টা করে ফ্রেশ কন্ডিশন সব আলাদা হয়ে। এটার প্রাইস যদি কেউ নিতে চায় এটার প্রাইস আসবে অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকায় দোকানের জন্য এরকম একটা গ্লাস ডোর ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 25 কেজির একটা ডাইরেক্ট ড্রাইভ হচ্ছে ওয়াশিং মেশিন। আপনারা যদি আপনাদেরকে দেখাই 25 কেজির একটা ওয়াশিং মেশিন, ইনভার্টার সিস্টেম, ফুল ইনভার্টার 25 কেজির একটা 25 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন, 100% শিপের। এবং এটা হচ্ছে স্টিম টেকনোলজি দ্বারা করা। এটা সম্পূর্ণ টাচ সিস্টেম। আপনি যদি কেউ এটা ডিজিটাল কেউ যদি নিতে চান, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে টাচের মধ্যে আপনি পাবেন সব কিছু। যেটাই চান আপনি টাচের মাধ্যমে আপনি আপনার কাজটা করতে পারবেন, আর ম্যানুয়ালি করতে পারবেন। ভিতরের দিকে একটু দেখাই, ভিতরের দিকে এই যে হচ্ছে আপনার কন্ডিশন। এখানে স্টিলের ড্রাম, সফটনার আর ডিটারজেন্ট দেওয়ার জন্য বক্স দেওয়া আছে। আর এটা হচ্ছে ডাবল স্পিন। হ্যাঁ, ডাবল স্পিন এসএস, সম্পূর্ণ এসএস স্টিলের ড্রাম আর কি, এসএস ড্রাম। এটা প্রাইস পড়বে কত ভাই? প্রাইস 1,20,000 টাকা। 1,20,000 টাকা। যারা এটা কমার্শিয়াল কাজে বা লন্ড্রি পারপাস যারা ইউজ করবে তাদের জন্য এটা সুইটেবল হবে। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, মেড ইন জাপান। এই যেখানে লেখা আছে শার্প, কালারটা অত সুন্দর, দুটো কালারের মধ্যে। হ্যাঁ, আমি যদি একটু ভিতর থেকে দেখেন, নন ফ্রোস্ট শার্পের একটা ফ্রিজ। এটা হচ্ছে ডিপ পার্ট, আর এটা হচ্ছে নর্মাল পার্ট।
এটা যদিও আমরা কালকেই এনেছি, এখনো ওয়াশ করা হয়নি। কালকে শিপ থেকে নামানো হয়েছে। কালকে শিপ থেকে নামানো হয়েছে, এটা এখনো কোনো ওয়াশ করিনি। যদি কেউ নিতে চায় তা আমরা সম্পূর্ণ ওয়াশ করে একেবারে পরিষ্কার করে আমরা তাদেরকে সরবরাহ করি। যে এটার দাম পড়বে কত? এটার দাম পড়বে অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকা ভাই 180 লিটারের একটা ফ্রিজ, মাত্র ফ্রিজ, এটা আমরা দিচ্ছি অনলি 16,000 টাকা। ঠিক আছে। মেডুসা নাই না, এটা আরেকটি নন ফ্রস্ট ফ্রিজ। আমি যদি একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে ভিতরের পরের পার্ট ডিপ আর নিচের পার্ট হচ্ছে নর্মাল। ডেকোরেশন সব ওকে। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, মোটামুটি অনেক প্রায় 300-এর কাছাকাছি ক্যাপাসিটি একটা ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস আসবে অনলি 19,000 টাকা। 19,000 টাকা। 19,000 টাকায় আপনারা খুব ভালো মানের একটা নন ফ্রস্ট ফ্রিজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা এনার্জি সেভিং, আপনার এনার্জি সেভ করতে হবে। ভাইয়া আপনাদের থেকে ফ্রিজগুলো মানে কাস্টমাররা কিভাবে নেবে? কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে ফ্রিজ নিতে চাই, আমরা বিকাশ পেমেন্টের মাধ্যমে 20% হোক 30% হোক পেমেন্ট নিয়ে আমরা কোরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে আমাদের এই প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে ভালো রাখি ভাইয়া। সালাম আলাইকুম।